हेलो स्टूडेंट्स, वेलकम टू माय यूट्यूब चैनल। आज हमें तुम्हारे दीघात करणीर बेस किछु अंक निये आलोचना करब। एर आगे क्लासगुलोते आमी समस्त थियोरी निये आलोचना करेछि, तुम्हारा जारा आगे क्लास एखोनो देखोनी सबार आगे सेई क्लासगुलो देखे नाओ। ताहले चलो शुरू करी आज के क्लास। देखो ताहले सबार प्रथमे जे अंकटि निये आलोचना शुरू करछि सेटी हलो थ्री रूट सेवेन डिवाइडेड बाई रूट फाइव प्लस रूट टू माइनस फाइव रूट फाइव डिवाइडेड बाई रूट टू प्लस रूट सेवेन प्लस टू रूट टू डिवाइडेड बाई रूट सेवेन प्लस रूट फाइव। ए सरलतम मान निर्णय करते हैं, अर्थात सरल करते बला आछे। ताहले देखो कि करे आमरा एटा करछि, थ्री रूट सेवेन डिवाइडेड बाई रूट फाइव प्लस रूट टू। ए रूट फाइव प्लस रूट टू एटी एकटी करणी। ए करणीर कंजुगेट बा अनुबंधी करणी बोलते कि बोझाय, रूट फाइव प्लस रूट टूर कंजुगेट करणी हे रूट फाइव माइनस रूट टू। यहाँ दिए सवार प्रथम हमें लब ए हर के गुण कर लपर नीचे ये टर्म दिए गुण कर ली रकम भाव एटार क्षेत्र तई फाइव रूट फाइव डिवाइडेड बाई रूट टू प्लस रूट सेवेन छो तर कंजुगेट करणी है रूट टू माइनस रूट सेवेन से दिए हमें लब ए हर के गुण कर। ठीक है, एक ही रकम भाव एखे तई टू रूट टू रूट सेवेन माइनस रूट फाइव दिए हमें लब ए हर के गुण कर, कारण रूट सेवेन प्लस रूट फाइव कंजुगेट हलो रूट सेवेन माइनस रूट फाइव। ये कौन करब जो तुम्हें धरो सरल करते बला सरल देखा गया है जर हर जो टर्म तर कंजुगेट जो तुम एखे पे जाओ तक तुम्हें लसाओ बोल और एर कंजुगेट जो एखे ना पाओ तक तुम एर कंजुगेटा दिए ऊपर नीचे माल्टिप्लै कर। ये दीघात करणीर एई धरनेर अंकगुलो करबार नियम मने थाकबे। ताहले देखो कि हलो रूट फाइव माइनस रूट टू, एटा देखो तुमि ए प्लस बी इंटू ए माइनस बी एर जे फर्मुला ए स्क्वायर माइनस बी स्क्वायर सेई फर्मुलार आकारे चले आसे। ताहले आमि एटाके रूट फाइव एर स्क्वायर करले फाइव हय माइनस रूट टू स्क्वायर मान हच्छे टू, माने ए प्लस बी इंटू ए माइनस बी माने ए स्क्वायर माइनस बी स्क्वायर। ताहले ए हच्छे एखाने रूट फाइव बी हच्छे रूट टू, रूट फाइव के स्कोयर कर ले फाइव है और रूट टू के स्कोयर कर ले टू है। तो एखे तई करी ओपर जमन आम सरकम थक रूट टू स्कोयर मान हे टू और रूट सेवन स्कोयर मान हल सेवेन प्लस टू रूट टू रूट सेवेन माइनस रूट फाइव छो रूट सेवन स्कोयर होवेन रूट फाइव स्कोयर हो फाइव ये प्रत्येकटा देखो तुम्हें ए प्लस बी इंटू ए माइनस बी फर्मे रही है। ठीक है, अच्छा तालोले देखो फाइव माइनस टू मान हो गल थ्री, थ्रीटा देखो ये आम थ्रीटा रेखे दिए बाकीटा के माल्टिप्लाई कर दी, थ्रीटा के बहरे रेखे दिलम जेहतु थ्रीटा फाइव माइनस टू थ्री हो इसे केटे जाए थ्रीटा बहरे थक रूट सेवेन दिए ब्रैकेटे माल्टिप्लाई कर दीची। तेल रूट सेवेन दिए रूट फाइव के कर ले रूट थार्टी फाइव है रूट सेवेनर साथे रूट टू नीले रूट फोर्टीन। एखे देखते टू माइनस सेवेन थे माइनस फाइव आस फाइव एखे आई फाइव बहरे थक रूट फाइव दिए माल्टिप्लाई कर दी तेल रूट फाइव इंटू रूट टू मान हे रूट टेन रूट फाइव इंटू रूट सेवेन मान रूट थार्टी फाइव ए डिवाइडेड बाय माइनस फाइव ए डिवाइडेड बाय छिलो फाइव माइनस टू मान थ्री। अच्छा एखानेও देखो तुम सेवेन माइनस फाइव मान टू ये टू ऊपर आछे रूट टू दिए ये माल्टिप्लै कर ले रूट फोर्टीन माइनस रूट टेन बाय सेवेन माइनस फाइव मान टू। एबार तुम ए टू ए टू ए फाइव ए फाइव ए थ्री केटे गेले एखाने पड़े थाकबे रूट थार्टी फाइव माइनस रूट फोर्टीन और माइनस माइनस देखो एटा प्लस हो गेलो प्लस रूट टेन एटा प्लस माइनस माइनस प्लस प्लस माइनस माइनस रूट थार्टी फाइव और एखाने आज हे रूट फोर्टीन माइनस रूट टेन। क्लियर, अच्छा एबार एखाने जोग वियोग करो रूट थार्टी फाइव प्लस रूट थार्टी फाइव एटा माइनस आछे केटे गेलो रूट टेन प्लस एटा रूट टेन माइनस केटे गेलो रूट फोर्टीन माइनस एट रूट फोर्टीन प्लस तब सब जोग वियोग कत थाकलो आंसर जीरो। ठीक है, ये धरण अंकगुलो के सल्व करते हैं। एबार जो अंकटी करब ये माध्यमिक एग्जाम खूब ही गुरुत्वपूर्ण एक प्रब्लेम। तेल तुम्हारा देखो कि देवा आखने जो एक्सर एक भैल्यू देवा आच्छे एक्स इक्वल टू रूट सेवेन प्लस रूट थ्री डिवाइडेड बाय रूट सेवेन माइनस रूट थ्री एवं देवा आज एक्स इंटू वाई के माल्टिप्लाई कर वन। तेल हमें देखाते हैं एक्स स्कोयर प्लस एक्स वाई प्लस वाई स्कोयर डिवाइडेड बाय एक्स स्क्वायर माइनस एक्स वाई प्लस वाई स्क्वायर एट इक्वल टू टुएल्व बाय इलेवन ये देखा। ठीक है, तब देखो
এক্স স্কোয়ার প্লাস এক্স ওয়াই প্লাস ওয়াই স্কোয়ার ডিভাইডেড বাই এক্স স্কোয়ার মাইনাস এক্স ওয়াই প্লাস ওয়াই স্কোয়ার, এটাকে আমি কী লিখতে পারি দেখো, এই এক্স স্কোয়ার প্লাস ওয়াই স্কোয়ারটাকে আমি যদি এক জায়গায় নিয়ে আসি তাহলে এখানে কিন্তু এর একটা ফর্মুলা হয়ে যাবে, এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের যে ফর্মুলাটা শিখেছি সেই ফর্মুলাটা আমরা এখানে প্রয়োগ করতে পারবো। সিমিলারলি নিচেও তাই, এক্স স্কোয়ার প্লাস ওয়াই স্কোয়ারটাকে আমি এক জায়গায় নিয়ে আসলাম আর এক্স ওয়াইটা আলাদা থাকলো, তাহলে এখানে এক্স স্কোয়ার প্লাস ওয়াই স্কোয়ারের যে ফর্মুলা সেটা হয় এক্স প্লাস ওয়াই হোল স্কোয়ার মাইনাস টু এক্স ওয়াই, এটা তোমরা প্রত্যেকেই জানো। সিমিলারলি এখানেও একই জিনিস লিখছি যে এক্স প্লাস ওয়াই হোল স্কোয়ার মাইনাস টু এক্স ওয়াই, তার পাশে মাইনাস এক্স ওয়াই আছে, তাহলে এখানে দেখো কী দাঁড়ালো যে এক্স প্লাস ওয়াই হোল স্কোয়ার এই মাইনাস টু এক্স ওয়াই আর প্লাস এক্স ওয়াই মিলিয়ে মাইনাস এক্স ওয়াই হলো, আর নিচে এক্স প্লাস ওয়াই হোল স্কোয়ার মাইনাস টু এক্স ওয়াই আর মাইনাস এক্স ওয়াই মিলিয়ে হলো মাইনাস থ্রি এক্স ওয়াই। তাহলে তোমরা এখানে দেখতে পাচ্ছ যে এই যে এর ভ্যালুটা বের করতে গেলে এখান থেকে বোঝা যাচ্ছে যে আমাকে এক্স প্লাস ওয়াইয়ের মান নির্ণয় করতে হবে এবং এক্স ওয়াইয়ের মান জানতে হবে। এক্স ওয়াইয়ের মানটা জানাই আছে ওয়ান, কিন্তু এক্স প্লাস ওয়াইয়ের মানটা যদি আর বের করতে পারি তাহলে সেই মানগুলো এখানে বসিয়ে দিলে আমি টোটাল এর ভ্যালু বের করতে পারবো, ঠিক আছে। তাহলে তোমার কাছে এক্স এর ভ্যালু আছে আর এক্স ওয়াইয়ের ভ্যালু আছে, তাহলে এক্স ওয়াইয়ের ভ্যালু আছে ওয়ান, তাহলে সেখান থেকে ওয়াইয়ের ভ্যালুটা বের করে নিতে পারবে ওয়ান বাই এক্স। তাহলে ওয়ান বাই এক্স মানে, এক্স মানে তো রুট সেভেন প্লাস রুট থ্রি ডিভাইডেড বাই রুট সেভেন মাইনাস রুট থ্রি, তাহলে ওয়ান বাই এক্স মানে হবে এটা উল্টে যাবে, মানে রুট সেভেন মাইনাস রুট থ্রি উপরে যাবে আর রুট সেভেন প্লাস রুট থ্রি নিচে আসবে, এটা হচ্ছে ওয়াইয়ের ভ্যালু। তাহলে এক্স এবং ওয়াই দুটো পেয়ে গেছি, তাহলে দরকার হচ্ছে এক্স প্লাস ওয়াইয়ের মান, তাহলে এবার এই দুটোকে যদি যোগ করে দাও এক্স আর ওয়াই ভ্যালুকে, তাহলে এক্স মানে হচ্ছে রুট সেভেন প্লাস রুট থ্রি ডিভাইডেড বাই রুট সেভেন মাইনাস রুট থ্রি, এটা হচ্ছে এক্সের ভ্যালু, আর ওয়াই ভ্যালু হচ্ছে রুট সেভেন মাইনাস রুট থ্রি ডিভাইডেড বাই রুট সেভেন প্লাস রুট থ্রি, ঠিক আছে। আচ্ছা, এর আগের অঙ্কটা করতে গিয়ে আমি বলেছিলাম যখন সরল এরম যোগ বা বিয়োগ দেবে করণীর মধ্যে তখন হরের যদি কনজুগেট তুমি পাশের হরে পেয়ে যাও তখন তুমি লসাগু করবে, আর যদি এর কনজুগেট টার্ম এখানে না পাও তখন এর কনজুগেট টার্ম দিয়ে লব এবং হরকে মাল্টিপ্লাই করতে হবে, এই বিষয়টাকে কিন্তু তোমাকে মাথায় রাখতে হবে, ঠিক আছে। তাহলে এখানে এর কনজুগেট আমি এখানে পেয়ে গেছি, তার মানে আমি এখানে লসাগু করব, লসাগু করলে এটার সাথে এটা মাল্টিপ্লাই হয়ে রুট সেভেন প্লাস রুট থ্রি হোল স্কোয়ার হয়ে গেল, প্লাস এটার সাথে এটা মাল্টিপ্লাই হয়ে রুট সেভেন মাইনাস রুট থ্রি হোল স্কোয়ার হল, তাহলে এখানে একটা ফর্মুলা দাঁড়িয়ে গেল যে এ প্লাস বি হোল স্কোয়ার প্লাস এ মাইনাস বি হোল স্কোয়ার, এরকম আকারে একটা সূত্র আসলো। তাহলে এই সূত্রটা তোমরা প্রত্যেকেই জানো, এটা হচ্ছে টু ইন্টু এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের ফর্মুলা, টু ইন্টু এ স্কোয়ার প্লাস বি স্কোয়ার, তাহলে টু ইন্টু এ স্কোয়ার, এ মানে এখানে রুট সেভেন, রুট সেভেনকে স্কোয়ার করলে হয় সেভেন, প্লাস বি মানে এখানে রুট থ্রি, রুট থ্রিকে স্কোয়ার করলে হয় থ্রি, আর নিচে হচ্ছে এ মাইনাস বি ইন্টু এ প্লাস বি, তার মানে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র, তাহলে রুট সেভেনের স্কোয়ার মানে সেভেন মাইনাস রুট থ্রিকে স্কোয়ার করলে হয় থ্রি, ঠিক আছে। তাহলে টু ইন্টু সেভেন প্লাস থ্রি মানে টেন ডিভাইডেড বাই সেভেন মাইনাস থ্রি মানে হচ্ছে ফোর, এটা দুই দিয়ে কাটলে আর এটা দুই দিয়ে গেলে পাঁচ, তাহলে এখান থেকে ভ্যালুটা পেলো ফাইভ, এক্স প্লাস ওয়াইয়ের ভ্যালু পেলে ফাইভ, ঠিক আছে। এবার মানগুলোকে আমি এখানে বসিয়ে দিচ্ছি, এক্স প্লাস ওয়াইয়ের মান পেলাম পাঁচ তার স্কোয়ার, আর এক্স ওয়াইয়ের মান দেওয়া আছে দেখো ওয়ান, তাহলে এক্স প্লাস ওয়াই হচ্ছে ফাইভ এর স্কোয়ার মাইনাস থ্রি ইন্টু ওয়ান, তাহলে ফাইভ স্কোয়ার মানে টোয়েন্টি ফাইভ মাইনাস ওয়ান বাই টোয়েন্টি ফাইভ মাইনাস থ্রি, এটা হচ্ছে টোয়েন্টি ফোর বাই টোয়েন্টি ফাইভ মাইনাস থ্রি মানে হচ্ছে টোয়েন্টি টু, টোয়েন্টি ফোর ডিভাইডেড বাই টোয়েন্টি টু, এটাকে কাটলে কী দাঁড়াবে, এটা দুই দিয়ে কাটো, এটা হচ্ছে টুয়েলভ, এটা হচ্ছে ইলেভেন, তাহলে আনসার হলো টুয়েলভ বাই ইলেভেন, টুয়েলভ ডিভাইডেড বাই ইলেভেন, যেটা এখানে প্রমাণ করতে দিয়েছে, তাহলে এর ভ্যালুটাকে আমাকে টুয়েলভ বাই ইলেভেন দেখাতে বলেছিল সেটাই আমার এসছে, তাহলে প্রমাণ কমপ্লিট হলো, বুঝতে পেরেছ। এবারে কোশ্চেনটি দেখো কী আছে, রুট ফাইভ প্লাস রুট থ্রি এবং রুট সিক্স প্লাস রুট টু, এই যে দুটো করণী এর মধ্যে কোনটি বড়, তাহলে দুটো করণী দেওয়া থাকলে সেখান থেকে কোন করণীটা বড় তুমি কী করে বুঝবে। প্রথম করণীটি এখানে আছে রুট ফাইভ প্লাস রুট থ্রি, পরেরটি আছে রুট সিক্স প্লাস রুট টু, তুমি যদি দেখো যে এই যে করণী এখানে আছে রুট ফাইভ আর রুট থ্রি, মানে ফাইভ আর থ্রিকে অ্যাড করলে হয় এইট, আর এখানেও দেখো রুট সিক্স আর রুট টু, আবার এখানেও দেখো সিক্স আর টুকে অ্যাড করলে হয় এইট, তাহলে এরকম যদি দুটো করণীর ভেতরে যে মূলদ অংশটা দেওয়া আছে রুটের ভেতরে সেই মূলদ সংখ্যার যোগফলগুলো যা হবে এর ক্ষেত্রেও যদি তাই হয়
তুমি সেক্ষেত্রে কর্ণী দুটোকে বর্গ করে দেবে, কর্ণী দুটোকে বর্গ করে দেখো এর ভ্যালু কী এস। তাহলে এটাকে বর্গ করলে এটা এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র, সেই সূত্র অনুযায়ী প্রথমে এ স্কোয়ার মানে এ যেহেতু রুট ফাইভ তার স্কোয়ার মানে ফাইভ প্লাস টু এ বি যদি অ্যাপ্লাই করো তাহলে টু ইন্টু এ মানে রুট ফাইভ, বি মানে এখানে রুট থ্রি, প্লাস রুট থ্রি স্কোয়ার মানে হলো থ্রি, তাহলে ফাইভ প্লাস থ্রি ইকুয়াল টু হয়ে গেলো এইট প্লাস টু রুট ফিফটিন। তাহলে এটাকে বর্গ করো, এখানেও এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র আসলে প্রথমে সিক্স প্লাস টু রুট সিক্স ইন্টু রুট টু প্লাস রুট টুকে স্কোয়ার করলে টু, সিক্স প্লাস টু ইকুয়াল টু হয়ে গেলো এইট প্লাস টু রুট সিক্স, সরি টু রুট সিক্স ইন্টু টু আছে তাহলে টু রুট টুয়েলভ হবে। তাহলে এই যে করণি তার বর্গ করে পেয়েছি এইট প্লাস টু রুট ফিফটিন, আর এই করণীটাকে বর্গ করে পেয়েছি এইট প্লাস টু রুট টুয়েলভ। তাহলে দুটো করণীর বর্গের রেজাল্ট যেটা পেয়েছো সেটার দিকে ভালো করে খেয়াল করো, দুটোরই সামনে প্রথমে এইট আছে, এইটের সাথে এখানে অ্যাড হয়েছে টু রুট ফিফটিন আর এখানে এইটের সাথে অ্যাড হয়েছে টু রুট টুয়েলভ। তাহলে দেখতে পাচ্ছ এখানে রুট ফিফটিন আছে, এখানে রুট টুয়েলভ আছে, এই রুট ফিফটিন আর রুট টুয়েলভের মধ্যে তোমরা প্রত্যেকেই জানো রুট ফিফটিন হচ্ছে বড়, তাহলে এর সাথে বড় কোনো সংখ্যা অ্যাড হয়েছে তার ফলে এই রেজাল্টটা এর চেয়ে বড়ই হবে, বুঝতে পেরেছ? তাহলে একটা করণীর বর্গের যে রেজাল্ট সেই রেজাল্টটা অপর করণীর বর্গের চেয়ে বেশি এসছে মানে ওই করণীর যে ভ্যালু ছিল সেটাও নিশ্চয়ই এর চেয়ে বড় ছিল বলেই বেশি এসছে, তাই তো? তাই আমি বলতে পারি এখানে রুট ফাইভ প্লাস রুট থ্রি এটা হচ্ছে বড় রুট সিক্স প্লাস রুট টু এই যে করণী তার থেকে। এইভাবে তুমি দুটো করণীর মধ্যে কোনটি বড় এবং কোনটি ছোট নির্ণয় করতে পারবে। তাহলে আজকের ক্লাস আমাদের এই পর্যন্তই থাক, তোমরা অঙ্কগুলো বাড়িতে ভালো করে দেখো, এছাড়া বইয়েও অনেক অঙ্ক আছে, তোমরা নিজেরা চেষ্টা করো সেই অঙ্কগুলো আশা করি পারবে। তাহলে দেখা হচ্ছে পরের ভিডিওয়।